আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটি বাড়িতে এসেছি। এই বাড়িতে মেন গেট লাগানো হয়েছে এবং সিঁড়ির রেলিংগুলো তৈরি হচ্ছে। আমরা সরেজমিনে এই সিঁড়ির রেলিং কিভাবে লাগায় সেগুলো দেখাচ্ছি এবং দরজার যে মেন গেটটি লাগিয়েছে সেটির প্রাইস কীরকম সেই তথ্যগুলো দেওয়ার জন্য ভিডিওটি করেছি। সুপ্রিয় ভিউয়ার, আমরা এই ভিডিওতে কোন ধরনের বাড়িতে কী ধরনের গেট লাগালে বাড়িটি আরও আকর্ষণীয় হয়ে যায় সেগুলো দেখানোর চেষ্টা করেছি। পাশাপাশি এই ধরনের গেট নির্মাণে কত টাকা ব্যয় হয় সেই তথ্যগুলো দিয়েছি। একটা বাড়িতে প্রয়োজন হয় একটি মেইন গেট, যেটি অবশ্যই লোহার হওয়া উচিত, কারণ নিরাপত্তার জন্য লোহার গেটের বিকল্প আজও তৈরি হয়নি। এছাড়া বহুতল বাড়িতে সিঁড়ির রেলিং তৈরি করতে হয় এবং বারান্দা বা জানালায় গ্রিল তৈরি করতে হয়। এগুলোর খরচ কেমন পড়বে সেই তথ্যগুলো দিয়েছি এই ভিডিওতে। সুপ্রিয় ভিউয়ার, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই। ওয়ালাইকুম আসসালাম। তো মাহবুব ভাই ভালো আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো এই গেটটা ফিটিং করলেন এই বাড়িতে, এটা কি সাইজ? এটা এই গেটটা হলো 7 ফিট বাই 7 ফিট। 7 ফিট বাই 7 ফিট। এইটাকে কি বলে, যে কি মেটালের, এটা কি বলে? এটা এমএস বক্স পাইপ। এমএস বক্স পাইপ, গ্যালভানাইজিং করা, মরিচা পড়বে না। এই হচ্ছে ডিজাইন। আমি ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি একবারে। এই হচ্ছে ডিজাইন, 7 ফিট বাই 7 ফিট। বাহ, চমৎকার একটা ডিজাইন, সুন্দর। এটা তো রং এখনো করা হয়নি না, এটা রং ছাড়া। তো আমরা একটু ভিতরে প্রবেশ করি, চলেন। হ্যাঁ, ভিতরে যাই। এটা গেটটা হলো আপনার 2 পাল্লা গেটটা, 2 পাল্লার আর কি। হ্যাঁ, পাল্লার মধ্যে পকেট আছে আপনার, একটা হচ্ছে পকেট সাইড। হ্যাঁ দেখেন 2 পাল্লা, 2 পাল্লা এই যে 2 পাল্লার গেট। হ্যাঁ, ভিতরে খুলে যাবে। চমৎকার একটা গেট। একটার মধ্যে পকেটটাও বেশ বড়, 3 ফিট বাই 6 ফিট। অনেকে একটু পকেট করে, যেটা হচ্ছে একটু ছোট সাইজের পকেট করে, মাথার নিচে হয়ে ঢুকতে হয়। অনেকে মাথায় একটু বাড়ি খায়, এটা একটু বড় সড়ো করেছে, চমৎকার। তো এই যে গেটটা ব্যবহার করা হয়েছে 1-3 বক্স, 1-3 যে বক্সগুলো ব্যবহার করা হয়েছে, মাঝখানে ব্যবহার করেছে 1-1 বক্স। এগুলো হচ্ছে 1-1 বক্স। জি, জিপি বক্স, গ্যালভানাইজিং করা বক্স, মরিচা ধরবে না। আর এই যে শীটগুলো, এটা কত গেজের? এটা 22 গেজের শীট ব্যবহার করা হয়েছে। 22 গেজের শীট। এটা তো 2 পাশেই, তাই না? শীটটা আমি দেখিয়ে দিচ্ছি, যে 2 পাশে এই যে বক্স করা শীটগুলো। বাহ, চমৎকার। এখানে আপনার সিকিউরিটি ব্যবহার করা হয়েছে, 2টা হ্যাজবল, 2টা সিটকিরি আছে, নিচে আছে। এটা যে অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয়েছে 2 ইঞ্চি অ্যাঙ্গেল আউট ফ্রেম। এই যে 2 ইঞ্চি, হ্যাঁ 2 ইঞ্চি 4 মিলি, হ্যাঁ 4 মিলি, 2 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এখানে ইগুলো, ওই যে কি বলে, কবজাগুলো কয়টা কবজা দিয়েছে? 8টা কবজা দেওয়া হয়েছে। এখানে 8টা কবজা ইউজ করা হয়েছে। এই যে দুপুরে 2টা, মাঝখানে একটা, নিচে একটা। কারণ হেভি গেট তো, কবজা 4টা না দিলে মজবুত হবে, 4টা না দিলে মজবুত হবে। তো এই যে এইটার রেটটা আপনারা কিভাবে ধরেছেন? এটা আমরা পার স্কয়ার ফিট 700 টাকা দিতেছি। পার স্কয়ার ফিট মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এই যে 700 টাকার মধ্যে এই যে গেটটা বসতে যে একটা ফ্রেম ব্যবহার হয়েছে, এই ফ্রেমটা সহ, হ্যাঁ সব কমপ্লিট, একদম মানে একদম ফিটিং সহ 700 টাকা, 700 টাকা পার স্কয়ার ফিট। বাহ, চমৎকার একটা রেট, খুবই রিজনেবল রেটে আপনারা এই কাজটা, আমার কাছে মনে হচ্ছে যে 700 টাকা স্কয়ার ফিট। এই মানে এইটা গ্যালভানাইজিং করা, এটা রং ছাড়া আপনাদের সাথে চুক্তি করা। আপনারা যে এই বাড়িতে আর কি কি কাজ করেছেন? এখানে আমরা বাড়িতে সম্পূর্ণ পুরো বাড়ির কাজই আমরা করছি, সবগুলো বাড়ির কাজ। হ্যাঁ, গ্রিল গুলো দেওয়া হয়েছে, এখন মেইন গেট ফিটিং করতেছি, সিঁড়ি রেলিং তৈরি করতেছি। এটাও তো মেটালের, হ্যাঁ জি মেটালে, হ্যাঁ এমএস এর। এই যে খুবই মজবুত দেখতে যে কাজ করছে ওনারা। হ্যাঁ, তো এই সিঁড়িটা, এইটা আপনারা এই সিঁড়ির ক্ষেত্রে এইটা কাজটা কিভাবে নেন? এটা আমরা এই পার স্কয়ার ফিট হিসেবে নিই, স্কয়ার ফিট হিসেবে নেন, যে স্কয়ার হিসেবে সিঁড়িটা। এইটা আপনার স্কয়ার ফিট কত করে পড়েছে? এটা 300 টাকা স্কয়ার ফিট। এটার দাম পড়েছে 300 টাকা স্কয়ার ফিট। বাহ, চমৎকার। এখানে কি কি আছে? একটা হচ্ছে 2 ইঞ্চি, এটা হচ্ছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি। হ্যাঁ, এখানে 1.5 ইঞ্চি খুঁটি দেওয়া হয়েছে, 1.5 ইঞ্চি খুঁটি। এখানে 3-4 রাউন্ড পাইপ ব্যবহার করা হয়েছে, রাউন্ড পাইপ, জিপি গ্যালভানাইজিং করা, মরিচা পড়বে না, মরিচা রোধক যে গ্যালভানাইজিং করা, সেই জিনিসটা এখানে এটা এমএস ব্যবহার করা হয়েছে এই কারণে মজবুতের জন্য, মজবুতের জন্য।
বাহ, চমৎকার। এখনো কাজ চলছে সুপ্রিয় ভিউয়ার, এই যে ফিনিশিংটা আজকে কাজ চলছে, যে এখানে ঢালাইটা হচ্ছে। দেখি একটুখানি, এটা কয়তলা বাড়ি? এটা 3 তলা বাড়ি। টোটাল কাজটাই তো আপনারা করেছেন? হ্যাঁ, সম্পূর্ণ গ্রিল। এই যে এটা হচ্ছে জোড়া দেওয়া হয়েছে, এটাকে জাস্ট করবে বসে। ওকে, এই হচ্ছে বাকিটাও তো আপনারা বাকিটাও করবো, বাকিটা করে দেবেন। এই যে ধরেন 3 তলায় কত স্কোয়ার ফিট হলো সেটা একটু বলবেন? 3 তলা হয়েছে আপনার 90 স্কোয়ার ফিট। 90 স্কোয়ার ফিট আসছে, 10 ফিট করে আছে, হাইটে 3 ফিট আছে। হাইটে 3 ফিট, হ্যাঁ, 90 স্কোয়ার ফিট। 90 স্কোয়ার ফিট আসে। তো এইটা হচ্ছে কত টাকা করলেন? 27,000 টাকা। 27,000 টাকা। স্কোয়ার ফিট কত করে? 300 টাকা। 300 টাকা। আপনারা যদি এই এমএস দিয়ে করেন তাহলে কস্টিংটাও আপনারা কিন্তু হিসাব করে ফেলতে পারছেন, গ্যালভানাইজিং করা পায়। হ্যাঁ, গ্যালভানাইজিং করে বা হিসাব করে ফেলতে পারতেছেন যে 3 তলার সিঁড়িতে আপনার খরচ পড়ছে এখানে 90,000 টাকা। এভাবে তালা হিসাবে যত 27,000 টাকা। 27,000 টাকা 90 স্কোয়ার ফিট। হ্যাঁ, 90 স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট 300 টাকা। 300 টাকা করে পার স্কোয়ার ফিট যাচ্ছে। আপনার যত তলার ভবন সেই হিসাবে আপনি কিন্তু আপনার কস্টিংটা আপনি হিসাব করে ফেলতে পারবেন। তো এই বাড়িতে গ্রিলটা তো আপনি করেছেন, তাই না? হ্যাঁ, গ্রিলগুলো সব। গ্রিলগুলো কত করে দিয়েছেন? এগুলা গ্রিলগুলো আমরা দিছি আপনার 160 টাকা স্কোয়ার ফিট। এখানে আপনি গ্রিল দিয়েছেন 160 টাকা স্কোয়ার ফিট। কেজি হিসেবে নিলে 120 টাকা। কেজি হিসেবে 120 টাকা। এই মাহবুব এন্টারপ্রাইজ তাদের যে কাজ, এটা আমরা সরাসরি একটু আপনাদের দেখিয়ে দিলাম, তাদের কাজের কোয়ালিটি এবং বিল্ডিংয়ে যে ফিটিং করছে সেই জিনিসগুলো আপনাদের দেখিয়ে দিলাম। স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার দেয়া আছে মাহবুব এন্টারপ্রাইজে, আপনারা তার সাথে সরাসরি কথা বলে আপনারা আপনার বাড়ির কাজের কন্ট্যাক্টগুলো দিয়ে দিতে পারেন, তার সাথে কথা বলতে পারেন। কথা বলে আপনি বুঝে শুনে কন্ট্রাক্টটা দিয়ে দিতে পারেন। এবং আপনারা জানেন যে এই ধরনের এখন যে কাজগুলো হয় অনলাইন ভিত্তিক কাজ হয়, অনলাইনে অর্ডার হয় এবং প্রবাসী বসে আপনারা অর্ডার করবেন, আপনার বাড়ি যেখানে আছে সেখানে গিয়ে তারা মাপ নিয়ে আপনার ওই ফিটিং করে দিয়ে আসবে। তো আপনার এই যে কাজের ক্ষেত্রে মাহবুব ভাই, আপনারা কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়? এই ধরনের 30% অগ্রিম দিবে। 30% অগ্রিম দিলে করে ফেলতে পারে। যখন ডেলিভারি দেবো, ফিটিং করে চলে আসবো, তখন বাকি টাকাটা দিয়ে আসবেন। ওকে সুপ্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়েছে এবং যারা এখনো শপিং টিপ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করবো এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।